ফর দ্য ফার্স্ট টাইম প্লেনের ককপিটে বসে বন্ধু আমার প্লেন চালাচ্ছে আর আমি আমার হাতে কন্ট্রোল দেখছো ওই দেখেন গাড়ি ড্রাইভারের মতো চালাচ্ছি আমি। এর আগে এই জায়গাটা আসার অনেক ইচ্ছা ছিল যে ককপিটে যাব এন্ড পাইলট কিভাবে চালায় দেখব, সেই শখটা আজকে পূরণ হয়ে গেল। জোস। আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একটা রেস্টুরেন্টে আসছি যেটা একটা এরোপ্লেনের নিচে। ওয়াও, কেমন অদ্ভুত না বিষয়টা। এই রেস্টুরেন্টটা হচ্ছে বালিতে। নর্মালি আপনাদেরকে তো মানে আমাদের কাউকে তো প্লেনের ককপিটে ঢুকতে দেয় না বা প্লেনের পাখার উপরে চড়তে দেয় না, প্লেনের ইঞ্জিনও দেখতে দেয় না, কিন্তু এরা এখানে যে ব্যবস্থাটা রাখছে সেটা হচ্ছে যে আপনারা এর ভিতরে ঢুকে এর ককপিটে পাইলটরা যেখানে বসে থাকে অ্যান্ড ডানার উপরে হেঁটে বেড়ায় অ্যান্ড ইঞ্জিন টিঞ্জিন এগুলো নেড়ে চেড়ে দেখার একটা এক্সপিরিয়েন্স আপনাকে দিবে খুবই ছোটো একটা টিকিটের বিনিময়ে। তো চলেন আমরা এখানে আজকে খাবো আর এই প্লেনটা দেখবো। এটা হচ্ছে প্লেনের সামনের ল্যান্ডিং গিয়ার, যেটা আমরা বাইরে থেকে দেখতে পাই যে লাইট, আর এর মধ্যে এই গিয়ারটা থাকে। এই হচ্ছে গিয়ার বক্স, জানি না এটার নাম আসলে কি। অ্যান্ড এই হচ্ছে প্লেনের সামনের চাকা, হাত দিয়ে ধরতে একটা অন্যরকম অনুভূতি লাগছে। অ্যান্ড এই হচ্ছে প্লেনটা যেটার নিচে ওই যে বসার জায়গা, ওইখানে প্লেনের নিচে একদম নিচে আমরা বসছি। অ্যান্ড ওখানে বসে আমরা খাবো, আগে খাবারটা অর্ডার করি। নাসি গোরেং খাবে? টার্বুলেন্স এই মেনুটা আমার কাছে হেভি লাগছে। নাসি গোরেং টার্বুলেন্স নাকি আয়াম গোরেং কো পাইলট খাবো, এটা ভালো লাগছে। I am going co-pilot. No. One, I am going co-pilot. I am going co-pilot. বলতেই ভালো লাগছে। I am going co-pilot. Yes, and সব বন্ধু ক্যাপ্টেন। Yes. মোটামুটি আমরা খাবার অর্ডার করে দিলাম অ্যান্ড খাবার এখানে যেরকম পরিবেশ আর যেরকম ব্যবস্থা সেই অনুযায়ী খাবারের দাম অনেক কম। কারণ হলো নর্মালি এইরকম একটা প্লেন তো কিনে আনা লাগছে ওদেরকে, তাই না? আর এরকম আরেকটা রেস্টুরেন্ট আমরা দেখছিলাম যেখানে হচ্ছে খাওয়া দাওয়া করা যায় প্লেনের ভেতরে বসে, ঠিক আছে, বাট ওইটা এত বেশি এক্সপেন্সিভ ছিল যে আমরা ওইটাতে যাওয়ার সাহস করতে পারি নাই। আমরা পরে এটাতে আসছি আর এখানে অর্ডার করে দিলাম অক্সটেল স্যুপ আর আই এম গোরেং কো পাইলট। দেখা যাক কেমন আসে ফুডটা। মানে ওরা খাবারের মেনুতেও নাম দিছে আর কি, এই প্লেনের স্টাফদের সাথে মিলায় আর কি। ভালো একটা এক্সপিরিয়েন্স, নতুন, মানে প্লেনের পাশে বসে খাবো, প্লেনের নিচে বসে খাবো, মজার বিষয়টা, তাই না? জায়গাটার ভাইবটাও মোটামুটি অনেক সুন্দর, চারপাশে বসার জায়গা আছে খুব সুন্দর, আর প্লেনের নিচে বসে খাওয়ার ব্যবস্থা আছে খুব সুন্দর। আর এইখানে একটা ফ্লাইট সিমুলেটর আছে, যেটা এই যে আপনাদেরকে ফ্লাইটের সময় কি এক্সপিরিয়েন্স হয় ডিসপ্লেতে সেগুলো দেখাবে এবং আপনাকে একজন ক্যাপ্টেনের সিটে, পাইলটের সিটে বসায় দেবে। দেখি তো এটার দাম কত। সো বাংলা টাকায় হচ্ছে এটা 15 মিনিট ফ্লাই করাবে, সেটা হচ্ছে 450,000 রুপিয়া, তার মানে হচ্ছে 3,000-3,500 টাকা মতো আর কি বাংলাদেশি টাকায়। অ্যান্ড 15 মিনিট আমরা বালিতে নামার সময় যে এয়ারপোর্টে নামছিলাম ওটা থেকে টেক অফ করবে অ্যান্ড ওখানে আবার একটু ঘুরে এসে ল্যান্ডিং করবে। সো এয়ার ক্রু সেন্সেশন এটা একটু মানে এটা হচ্ছে একটা আলাদা ইয়ে ওদের সাথেই। তো মেনলি এদের দুইজনের কম্বিনেশনে এই রেস্টুরেন্টটা তৈরি। নর্মালি এই ধরনের রেস্টুরেন্টে আমাদের যেটা অভিজ্ঞতা সেটা হচ্ছে যে এই যে প্লেনের নাম ভাঙাই কিন্তু চলে যায়, খাবার অতটা ভালো হয় না। আর ঠিক Thank you so much. নো প্রবলেম। ইন্দোনেশিয়ান খাবার না, এটা হচ্ছে অক্সটেল স্যুপ, লেজের স্যুপ আর সাথে ভাত, আর আরেকটা ভাত আমরা দিছিলাম ওইটা আসতেছে, ওইটা হইলো মুরগি ভাজা দিয়ে ভাত। দেখা যাক খাবার কেমন হয়। নিয়মও ঘুম, নিয়মের মাও ঘুম। নিয়মের মা ফুড এসেছে, এটা ট্রাই করো একটু, এটা দিয়ে খেতে পারবা স্যুপ? হ্যালো, কেমন মজা? ঘুম ভাঙানোর মতো মজা? না, খেয়ে ঘুমায় যাওয়ার মতো। খেয়ে ঘুমায় যাওয়ার মতো মজা? ওকে, I forget to teach you. Sorry, I will already wait for you. নো প্রবলেম। চলে এসেছে, কি যেন এটার নাম ছিল? টার্বুলেন্স? না, টার্বুলেন্স তো দিই নাই, এটা ছিল হচ্ছে কো-পাইলট। আই এম গোরেং ভাত কো-পাইলট। বিদেশি খাবার খাচ্ছিস? বিদেশে এসে বিদেশি খাবার। অক্সটেলা সুপ্রা অক্সটেলা, বিসমিল্লাহ। মজা? কাইন্ড অফ বেবালুং, কাইন্ড অফ বেবালুং।
কোয়ে বালুঙের চাইতেও মজা লাগবে। যে সাইজের জিনিস দিছে, ও এটা অনেক কিউট। কোনো স্পেশাল দেখা গেল খাবার আমি খাবো এটা, ডেকে নিয়ে আসছে তুমি খাবা? প্লেন একবারে ইয়েস, মজা। পায়ের মতো অনেক। হ্যাঁ, অক্স তেল যে লেজ আর পায়ের মধ্যে মিল থাকার কথা। এটা আসলে বাইরে রেস্টুরেন্টে বসে খাওয়ার মতো ফুড না, এটা খাওয়ার মতো ফুড হচ্ছে বাসায় বসে এরকম হাত দিয়ে। আমাদের এগুলো নিয়ে সমস্যা নাই, যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে যে কোনো খাবার আমরা ধাপা ধাপ গিলে খাই চলে যেতে পারি, যে কোনোভাবে মুখে লাগায় গায়ে মাখায়। ও মাম্মা, মিটটা খুবই জোস। মানে আমরা ভাবতাম যে গরুর সামনের দিকের অংশই মজা হয়, পেছনের দিকের অংশও মজা হয়। বালিতে আসলে এই রেস্টুরেন্টটা একটা মাস্ট ভিজিট, কারণ আমরা এতদিন একটু বোর হয়ে যাচ্ছিলাম, বাট এই জায়গায় এসে এখন খুব ভালো লাগতেছে। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, মিস করবেন না এটা আসলে। আর পকেটে যথেষ্ট মালপাড়ি থাকলে সব ধরনের ফুড ট্রাই করবেন, জোস। এটা আমার খাওয়া লাইফে প্রথম অক্সিজেন স্যুপ, ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। এর আগে আমি কখনো অক্সিজেন স্যুপ খাইনি, অনেক নাম শুনছি, অনেক খাওয়ার ইচ্ছা ছিল, আমি ভালো একটা জায়গায় এসে খাইছি, ভালো একটা ডিসিশন নিয়েছি। মনে হচ্ছে স্টেক কাটের পাশের অংশ, নরম। প্লেন খুলে পড়ে গেল নাকি? আমরা এর মধ্যে লেবু আর এই সসটা মিক্স করে নিচ্ছি, অ্যান্ড এখন এই ভাতটা ওর সাথে দেখা করে নিয়ে আসতে হবে ভাতটার, তারপরে ভাতের মন ভালো হয়ে যাবে, তারপর এটা খাওয়ার পরে আপনার মন ভালো হয়ে যাবে। লেবু আর ঝাল অস্থির। ওরা হচ্ছে লেবু আর ঝালের মধ্যে দিয়ে বানায় না, কারণ লেবু তো আগের থেকে দিলে মানে টেস্ট নষ্ট হয়ে যাবে। আর যার যতটুকু টক লাগবে, যার যতটুকু ঝাল লাগবে এখান থেকে অ্যাড করে নেবেন জাস্ট, অ্যান্ড ভোলা। ও পাইলটের ঠ্যাং, এত মজা কেন ফ্রাইড চিকেন গুলো? জাস্ট তেলে ভাজা চিকেন, কিন্তু খুবই মজা, ফ্রেশ হওয়ার কারণে। না না, হাড্ডির মধ্যে একদম সুন্দর স্মেল। আমি তো দেশে হাড্ডি খাই না। এই রেস্টুরেন্টে খারাপ কিছু বলার নাই, সবই ভালো, বসার জায়গাটাও ভালো, অনেক রোদ, কিন্তু আমরা প্লেনের ছায়া বসেছি। ও এবং যে বাতাস, বিলাসিতা, স্বল্প খরচে বিলাসিতা, সে না মানে ক্যান ইউ ইমাজিন যে মাত্র কত 1200-1300 টাকার খাবার অর্ডার করে এরকম প্লেনের নিচে বসে বিলাসিতা, বিলাস বহুল জীবন। দেখ প্লেনের চাকা ঘুরাই দিচ্ছে, তুই তো আরো বিলাসিতা দেখাচ্ছিস সর্বোচ্চ পর্যায়ে। হাত দিয়ে, বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে থামে না, দেখছিস না তোর বাম হাতের খেলা এটা, প্লেনের চাকা ঘুরানো। এখানে আমরা যে প্লেনটা নিচে বসে আছি, এই প্লেনটা হচ্ছে জাস্ট ঘুরে দেখার জন্য, ডানায় উঠতে দেয়, তারপরে নেড়ে চেড়ে দেখতে দেয় সব কিছু। আমাদের দেশে এয়ারপোর্টে ঢুকতে টিকিট লাগে 300 টাকার, আর এইখানে 300 টাকার টিকিটে পুরো প্লেন দেখা যাচ্ছে। তাহলে কি সস্তা না জিনিসটা? অনেক সস্তা। আর মজার বিষয় হচ্ছে যে আমার ছোটবেলায় পাইলট হওয়ার ইচ্ছা ছিল, পাইলটও হতে পারি নাই, ককপিটেও কখনো ঢুকতে পারি নাই। আমার শখ ছিল হচ্ছে পাইলট হওয়ার, আর আমার বউয়ের শখ ছিল হচ্ছে কেবিন ক্রু হওয়ার, এয়ার হোস্টেস হওয়ার। আমি রেজাল্টের জন্য পারিনি, আর আমার বউ হচ্ছে হাইটের জন্য পারে নাই। কিন্তু আমরা আজকে প্লেনে উঠবো, আমি পাইলটের শখ পূরণ করব, আর আমার বউ কেবিন ক্রুর শখ পূরণ করবে। এই আমরা পাইলট আর কেবিন ক্রু হলে কত টাকা কামাতাম গো, দেশ বিদেশ ঘুরে বেড়াইতাম। পেটুক কাপল নাকি পেটুক কাপল শেষ করতে পারছে না। পাচ্ছি না কেন? কারণ এর আগে 3 চালান খাইছি। ভাত তো খাসনি, আমি তো ভাত খাইছি, 2 বাটি ভাত খাই আবার খাচ্ছি। সিমুলেটর প্যাকেজটা কিনলে যে পাইলটটা সিমুলেশন করায়, তার সাথে এতক্ষণ কথা বলতেছিলাম, অ্যান্ড সে অলরেডি তার প্রথম সার্টিফিকেট ফিলিপিন থেকে নিয়ে আসছে,
অ্যান্ড উনি যেটা বললো যে এই প্লেসের ওনার হচ্ছে একজন পাইলট। তো উনি এখন এই নোরারাইতে একটা এয়ারলাইন্সে চাকরিরত আছে। আর হলো এই মানে প্লেসটা অনলি 1 মাস আগে উদ্বোধন হয়েছে। তার মানে আমরা যদি আরও 1 মাস আগেও আসতাম তাহলে কিন্তু এটা পাইতাম না। আমাদের টাইমিংয়ের সাথে একদম সুন্দর ম্যাচিং হয়েছে। ওনার সাথে অনেক কিছু কথা বলে যেটা বুঝলাম, আমরা এখন যে প্লেনটার নিচে বসে আছি এটা জাকার্তাতে ক্র্যাশ ল্যান্ডিং হয়েছিল। মানে ল্যান্ড করার সময় রানওয়ে থেকে ছুটে পড়ে গেছিলো, দ্যাটস তো এটা বেঁচে দিছে। আর যেটার মধ্যে সিমুলেশন করায় ওইটা হচ্ছে এই যে আমরা যে এয়ারপোর্টে বালি আসার সময় নামছি, নোরারা এয়ারপোর্ট, এটাতেই ক্র্যাশ ল্যান্ডিং হয়েছিল। এইটা ছিল হচ্ছে শ্রীবিজয়া এয়ারের, আর সিমুলেশনেরটা ছিল হচ্ছে রায়ান এয়ারের। দুইটাই হচ্ছে বোয়িং 737। তো আমরা এখন খাওয়াটা শেষ করব, আমার বন্ধু সিমুলেশন করবে। আমার কাছে টাকা নাই, তা আমি সাথে যাব। বাহ, কফিও ভালো, সবই ভালো। Aye, Captain. Yeah, you take picture, video, photo. Thank you so much. ফ্রি আমার জন্য, কারণ বন্ধুর সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি। বন্ধুকে আমি বুঝাইছি যে আমার প্লেনের প্রতি সফট কর্নার আছে, অ্যান্ড বন্ধু আমাকে বলেছে যে আমি যেতে পারবো ভিতরে ফ্রি। প্রথমে আমরা সিমুলেটারে ঢুকবো, সিমুলেটারে ঢুকে ফ্লাই করার এক্সপিরিয়েন্স নেব। তারপরে আমরা এই প্লেনটাতে ঢুকবো, এই প্লেনটাতে ঢুকে এই প্লেনের ডানার উপরে হাঁটবো অ্যান্ড ছবি তুলবো, ভিডিও করবো। এক্সাইটিং অনেক, জায়গাটা মজার। উঠতেছি প্লেনে, এই গেট দিয়ে অনেকবার ঢুকছি আমরা প্লেনে, কিন্তু ঢুকে আমরা এদিকে যাই, কিন্তু আজকে আমরা ঢুকে এদিকে যাব। অনেক চিপা জায়গায় বসে থাকে পাইলটরা। ওকে, প্লেনের মধ্যে নরমালি যে জায়গায় বসতে দেয় ওখানে কনজেস্টেড লাগে আমাদের, আর ওরা কতটুকু ছোট জায়গায় বসে থাকে। একেবারে ছোট্ট একটা জায়গায়। Now FMC like Google Maps. Okay, Google Maps. এমন একটা ফিলিংস হচ্ছে মনে হচ্ছে আসলে ইঞ্জিন অন, সাউন্ডটা এইভাবে দেওয়া। ওকে, প্লেন চালাবো ব্রো, রেডি ব্রো। ওকে, এই সাবধানে যাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। ফার্স্ট ফ্লাইট তোর এটা। ওকে, V1. rotate, pull, okay. What bro? Positively get up, you pull until up. Now? Yeah, now. Pull until up, okay. Welcome on board everyone. Welcome on board everyone. This is Captain Rasif speaking. Sorry, I mean co-pilot Rasif speaking. The captain is sitting beside me and we are traveling to Bali. So let's go to Bali and enjoy together. Yeah, Captain? এত চিল মোডে যদি প্লেন চালানো যেত। এই নুসা পেরিদা, হ্যাঁ এটা নুসা পেরিদা। নুসা পেরিদা bro. Nusa Penida. Nusa Lembongan and You can Penida. Nusa Penida down. Yeah. Nusa Penida. Just jump. For the first time প্লেনের আমি ককপিটে চালাচ্ছি বসে প্লেন, আমি চালাচ্ছি। বন্ধু আমার প্লেন চালাচ্ছে আর আমি আমার হাতে কন্ট্রোল দেখছো? ওই দেখেন, এই দেখো। গাড়ি ড্রাইভারের মতো চালাচ্ছি আমি। মানে এর আগে এই জায়গাটা আসার অনেক ইচ্ছা ছিল যে ককপিটে যাব এন্ড পাইলট কিভাবে চালায় দেখবো, সেই শখটা আজকে পূরণ হয়ে গেল। জোস। এখন আমাকে এই লাইন বরাবর আসতে হবে, লাইন বরাবর আসে এখানে এই লাইট জ্বলে গেছে। ও ঠিক আছে, সেই ধামাল মুভির মতো রেড বাটন দাবা দিয়া করে। ও হোয়াট ইজ দ্যাট? This control autopilot. ও ওকে Glide slope. এই আস্তে মামা, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং, ঠিক আছে? যে ঘটনা ঘটায় এই প্লেন এখানে চলে এসেছে, তুই সেই ঘটনা ঘটাতিস না। আপ আপ আপ। ও সবাইকে মারে ফেললি, Repeat approach landing. Okay. সবাইকে মেরে ফেললাম আমি। পানির ভিতর নামার দৃশ্য। সবাই শেষ, কত বিধ্বস্ত সবাই এখন ধ্বংস। প্লেনে ওটাই ভুল হয়েছে আমার। ভালো করে নামাবি এবার। লাইট দেখতে পাচ্ছিস না? হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই যে খুব বাজে ল্যান্ডিং হবে আমার। বাজে খাড়া নিচের দিকে যাচ্ছে আমরা। Okay, to the right. Right. ওরে মা, আমার তো মনে হচ্ছে নাক যায় লাগবে রাস্তায়। না না না, এই যে ঠিক হয়ে গেছে। এই যে Approaching Down. minimums. ওকে, এবার Okay, up, to the right. pull up. Right, to the right. Right, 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 Okay, reverse. রিভার্স Reverse, up. Okay.
Good. Good? Yeah. What? To the left. নিয়ম এখন প্লেন চালাবে। প্লেন চালাবে নিও। The junior pilot. Junior pilot. নিয়ম চালাও তো প্লেনটা। নিয়ম। এই দেখো, ধরো এখানে ধরো। এইটা ধরো। হ্যাঁ, এই যে নিয়ম বেল চালাচ্ছে। নিয়ম মামার দিকে তাকাও, মামার দিকে তাকাও। তাকাও। মামকে দেখো। এই আমার বললাম না, আমার শখ ছিল পাইলট হওয়ার আর বউয়ের শখ ছিল কেবিন ক্রু হওয়ার। বউকে পাইলট বানাচ্ছে। কো পাইলট। ওইটা মেইন পাইলটের সিট। এটা কো পাইলটের সিট। আমি তোমাকে বলছি কিভাবে চালাতে হবে। প্লিজ। এই যে এটাও চালাও সাথে। Thank you so much, brother. Thank you so much. Thank you so much. এখানে পুরাই অন্য জগৎ, ব্রো। বাই। প্লেন থেকে পৌঁছাই গেলে খালি আমরাই হাফ ছেড়ে বাঁচি না, আমাদের আগে ওরা হাফ ছেড়ে বাঁচে যে ভাই নামাইছি। Every pilot like you, Yeah. when you are flying, Yes. you have all the responsibilities on your shoulder of Yeah. the passengers to bring them from one place to another place. Yes. When you fly, Yes. it depends on you, only you. Yeah. Just reach. cannot fly with me alone. Yeah. Thank you, brother. Thank you so Okay. much. Thank you so much. What's your name? Niaz Mahmud. Niaz Mahmud. Okay. Yeah. Niaz Mahmud. Thank you very Thank much. you. Nice to meet you. Thank you. Nice to Okay. meet you too. Assalamualaikum. ওয়ালাইকুম আসসালাম। মেরে ফেলে দিলে আমাদের কেমন লাগলো তোমাকে? ব্রো, শালা এটা সবাইকে নিতে হবে। পৌঁছানোর আগেই নামাই দিলি পানির ভিতরে, আমি দেখছি ওরে পানির ভিতরে চলে যাচ্ছে। এখন ভাইয়া যে যাত্রীগুলোকে মারে ফেললো হ্যাঁ ফেলাই দিয়ে হ্যাঁ। এখন দেখতে যাচ্ছে যে কেউ কোনো একটা দিন আমরা এখন প্লেন চালাইতে ভিতরে ঢুকবো। হ্যাঁ, চলো। যাত্রীগুলো মেরে ফেলে তুমি এখন মজা করছো না? চলো প্লেনে যাই। ওয়েলকাম অ্যাব্রড, প্লিজ হ্যাভ ইউর সিট। না আমি সামনে যাবো। তুমি তো কেবিন ক্রু। বাচ্চাগুলো নিয়ে হ্যাঁ, বাচ্চা কোলে নিয়ে কেবিন ক্রু। ওয়েলকাম। আর কিছু বলবো না? আর কিছু বলবো না তোমার যাত্রীকে? এই প্লেনে শুধু বিজনেস ক্লাসের সিটই আছে, বুঝছো? ইকোনমি নিচে বসে যেতে হবে। না, ইকোনমি তুই মারি ফেলেছিস দুবাই। বিজনেস ক্লাসের টাকা বেশি বাঁচে গেছে ওরা। বিজনেস ক্লাসে কোনোদিন বসেনি, একটু বসে যাই। ওহ, ফিলস লাইক বড়লোকস। ও, এখনো কিন্তু ভালো আছে প্লেনটা। দরজা খোলে। তুমি তো এর মধ্যে থেকে বেরোতে ঘুরতে যায় শুধু গুতা খাচ্ছ, তো এত লম্বা নিয়ে লাভ কি? আমার মতো ছোট নিয়ে ভালো। এই যে কোনো গুতাই খাচ্ছে না। আর জিনিস পাড়া তো কোনো ব্যাপার না। এখান থেকে ভারী জিনিস পাঠতে পারবা তুমি? আমি নিজে থেকেই তুলতে পারি। কেবিন ক্রুরা সবসময় বলে যে उतरने के लिए 2 दरवाजा पीछे और 2 दरवाजा सामने है, কিন্তু সেই দরজা দিয়ে আমাদের কখনো বেরোনো হয়নি। আজকে ছাড়া আশা করি কখনো বেরোনো লাগবে না ইনশাল্লাহ। কারণ এরকম ইমার্জেন্সি সিচুয়েশন আমরা পড়তে চাই না, কিন্তু এখন আমরা ঢুকে যাব এই ইমার্জেন্সি দরজা দিয়ে প্লেনের পাখায়। ওই ইয়া ইয়া, ও আমি এখন প্লেনের পাখার উপরে। তুমিও? আমি প্লেনের পাখার উপরে বাড়ি খাইছি। তোর মতো পাইলটের বাড়ি খাওয়াই ভালো। শালা ডুবাই ফেলিস প্লেন। অন্যরকম একটা অনুভূতি প্লেনের পাখার উপরে হাঁটার সুযোগ পাইছি আজকে। ওরে এটা তো নড়ে। এই আমি প্লেনের পাখার উপর উঠে গাছের পাশে দাঁড়ায় আছি, খুব ভালো লাগছে আমার। এরকম একটা শখ পূরণ করার সুযোগ হলে কেন করব না? নর্মালি আমাদের দেশে এয়ারপোর্টে ঢুকতে 300 টাকার টিকিট লাগে, আর এখানে 300 টাকার টিকিটে আমি প্লেনের পাখায় চড়তে পারছি, প্লেনের ইঞ্জিন ধরতে পারছি, প্লেনের সব জায়গায় ঘুরতে পারছি, লাইক ইটস মাই ওন প্লেন। অনেক বাতাস, বাপরে বাপ, আসলে অনেক কঠিন এভাবে প্লেনের উপর দিয়ে যাওয়া। ওকে, তো আমাদের এখানে খাবারের বিল আসলো হচ্ছে 1600 থেকে 1700 টাকা মতো। অ্যান্ড একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল যে এখানে 300 টাকা করে আর কি 35,000 ইন্দোনেশিয়ান রুপিয়া করে লাগার কথা ছিল প্লেনে ওঠার জন্য, কিন্তু আমাদের যেটা ভুল বোঝা ছিল সেটা হচ্ছে আমরা যে খাবার অর্ডার করি তাহলে এই টাকাটা লাগবে না। খাবার অর্ডার করে এখানে খাইলে এই প্লেনে উঠে লাফালাফি, ঝাপাঝাপি, পাখায় ওঠা, ককপিটে যাওয়া সব কিছুই ফ্রি। আর যদি কেউ শুধু
প্লেনে উঠতে চায়, খাবার না খাইতে চায়, তাহলে তার জন্য ওই 300 টাকার চার্জটা পার পারসন। অ্যান্ড এখানে খাবার যে মজা, মানে কেন খাবে না মানুষ এখানে? মানে অবশ্যই এখানে আসবেন, এখানে খাবেন আর ফ্রি প্লেনে দাপাদাপি করে আবার চলে যাবেন। ওকে, এখন সানসেট হয়ে যাচ্ছে অলমোস্ট, তো এই জন্য আমরা এখান থেকে এখন মুভ করব। অ্যান্ড এখান থেকে মুভ করে আমরা একটা সানসেট পয়েন্ট দেখছি এখানে আশেপাশেই, এখান থেকে 4 কিলোমিটার দূরে একটা সানসেট পয়েন্ট দেখছি, ওইটার নাম হচ্ছে কি জানো দেখলাম, হানিমুন বিচ। হানিমুন বিচে আমরা এখন যাচ্ছি এখান থেকে। আদেও প্রাইভেট বিচ নাকি পাবলিক বিচ? কি রে? আই ডোন্ট নো। চলে আসছি আমরা হানিমুন বিচে। গুগল ম্যাপ আমাদেরকে যেখানে নিয়ে এসেছে সেখানে, কিন্তু আসলে কি এখানে বিচ আছে? কি আছে এখানে দেখার জন্যই ওকে শেষ। আমরা ম্যাপে ভুল জায়গা মারিছি। ম্যাপের কি দোষ? ম্যাপকে যেখানে বলেছে ওখানে আনছে। যারা এখন প্লেন থেকে নামতেছে তারা খুব সুন্দর একটা সানসেটের ভিউ দেখতে হয়তো নামতেছে। চলো চলো চলো, এখানে না, ওখানে যাই, ওইদিকে যাই, ওইদিকে যাই। এটা কি নিয়ম? এটা কি? হ্যাঁ কি এটা? ঘুড়ি? ড্রোন? হ্যাঁ, খেলবা তুমি ড্রোন দিয়ে? আমরা হানিমুন বিচে এসে হানিমুন করতে পারলাম না, কারণ এখানে অনেক মানুষ। আমরা এখন ড্রোন উড়ায়ে জায়গা খুঁজে দেখলাম যে আরেকটা বিচ আছে, দেখি ওখানে যাই কি পাই। এই জায়গায় ও বিচ দেখা যাচ্ছে। নিয়ম সানসেট, এটা আমাদের লাস্ট সানসেট মেবি। চলে এসেছি আমরা নিয়ম। এই তো সূর্য মনে হচ্ছে আমরা আস্তে আস্তে ডুবে গেছি। ও পেয়েছি সানসেট আমরা ফাইনালি, আলহামদুলিল্লাহ। যাক, আমরা ঠিকঠাক সানসেট পয়েন্টে পৌঁছেছি। আর এখানে অনেক সুন্দর একটা ক্লিফ, আর নিচে ঢেউ বাড়ি দিচ্ছে, খুব সুন্দর সুন্দর। সবচেয়ে মজার বিষয় হলো ঠিক এইখানে হচ্ছে সূর্য ডুবতেছে আর আমাদের মাথার উপরে এখানে চাঁদ। মজার, একই সাথে চাঁদ এবং সূর্য। ও আর একটু হলেই ডাক্তার আসিবার পূর্বেই কাজ হয়ে যেত, কিন্তু হোপফুলি আল্লাহ বাঁচাইছে, ডাক্তার আসিবা পর্যন্ত সূর্য ছিল। মানে আমরা আসা পর্যন্ত সূর্য ছিল। অ্যান্ড আমরা খুবই শর্ট টাইমে সানসেটটা দেখে ফেলছি। জায়গাটা কিন্তু মানে জঙ্গলের ভিতর দিয়ে আসলেও আসার পরে অনেক ওয়াইড, অনেক ওপেন। আর ওই পাশে একটা ক্লিফ আছে, ওই ক্লিফটাতে ভিতরে মানে ভিতরে একটা ফাঁকা জায়গা আছে, সমুদ্রের ঢেউটা যে ওখানে বাড়ি দিচ্ছে। যদিও এখন মানে ভাটা, এখানে অনেক মানুষ, কিন্তু সবাই কথা বলছে আস্তে আস্তে, মানে যাতে কারো ডিস্টার্ব না হয় সেজন্য। তো এই জন্য আমিও বেশি জোরে কথা বলতে পারতেছি না। অ্যান্ড ফাইনালি সাকসেসফুলি আমরা সানসেটটাও দেখে ফেলছি। অ্যান্ড হোপফুলি এটা আমাদের এবারের ইন্দোনেশিয়া ট্যুরের লাস্ট সানসেট। কারণ হলো আমরা এভাবে আর সানসেট দেখতে যাওয়ার জন্য সময় পাবো না, যেহেতু নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন যে আমরা মাউন্ট বাদরে উঠতেছি ইনশাল্লাহ। মাউন্ট বাদরের হাইকিংয়ে আছে আমাদের আজকে রাতে, সো এটা নেক্সট ভিডিওতে আসবে। সো এখানে আজকের ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন। অ্যান্ড আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা, আর বেল আইকনটা হিট করে রাখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, দোয়া করবেন।